ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। সো আজকে আমাদের ডেস্টিনেশন হলো তোরসা ব্রিজ। আমি আপনাদের পুরো ব্রিজটি মোটো ব্লগ করে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। তোরসা সেতু হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত একটি উল্লেখযোগ্য সেতু। এটি তোরসা নদী পর্যন্ত বিস্তৃত এবং আলিপুরদুয়ার জেলাকে কুচবিহার জেলার সাথে সংযুক্ত করেছে। তোরসা সেতু এই অঞ্চলের জন্য একটি অত্যাবশ্যক পরিবহন সংযোগ হিসাবে কাজ করে, মানুষ এবং পণ্য চলাচলের সুবিধা দেয়। সেতুটি এই অঞ্চলে প্রকৌশল এবং অবকাঠামোগত উন্নয়নের একটি প্রমাণ। তোরসা নদীর উপর একটি নির্ভরযোগ্য ক্রসিং প্রদান করে। এর নির্মাণ এই এলাকায় সংযোগ এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে সাহায্য করেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।